হাই ফ্রেন্ড, আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তো আজকে দিভাই বেতের শাক, এ দেখো ধনে পাতা দিয়ে আর বেতের শাক কুচি করে রেখেছি। এদিকে দেখো বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো রসুন পেঁয়াজ আর লঙ্কা চিড়ে দিয়েছি। তো বেগুনটা ভাজা হলেই আমি বেগুনগুলো, এই যে এই বেগুনগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, এগুলো ভেজে নেব। তো এটা তুলে নিই, এটা আমার জন্য, আমার বেগুন ভাজা খুব প্রিয়, ওর জন্য দিদিভাই বেগুন ভাজা ভাবলাম 2 পিস মতন 3 পিস মতন ভেজে রেখে দিই, আমি খাবো, ওর জন্য বেগুনটা আগে ভেজে রেখে দিলাম। তো এই বেগুন ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি এই যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। আর বেতর শাক ধনে পাতা দিয়ে ভাজা বিশাল টেস্টি, মানে সেই টেস্টি লাগে। তো ওর মধ্যে আমি কয়েকটা কিন্তু বেগুন দিয়ে দেব। একটা বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই বেগুনটা সুন্দর করে ভেজে নেব। বেগুনটা ভালো করে ভেজে তুলে রাখবো আগে। দিদিভাইয়ের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝবে কী করে দিদিভাই বেতের শাক কত সুন্দর করে সুন্দর একটা রেসিপি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছে। আর এইভাবে ভাজলে খেতে কিন্তু সেই টেস্টি। তো দিদিভাইয়ের সঙ্গে থাকো, বেগুনটা আগে ভেজে নেব। তো দেখো আমার বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দর করে, দেখো লাল করে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার বেগুনটা তুলে রাখবো। বেগুনটা তুলে বেতের শাকটা আমি দিয়ে দেব, দেখতে থাকো। এইভাবে বেতের শাক ভাজলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো দিদিভাইয়ের সঙ্গে তো দেখো আমার বেগুন কিন্তু সুন্দর করে দেখো ভেজে নিয়েছি। বেগুনটা এই যে লাল করে ভালো করে ছোট ছোট করে কিন্তু আমি বেগুনগুলো কেটে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা আর ফোড়নটাই কিন্তু বেশ। তো বেতের শাকের জন্য আমি বেতের শাক আর ধনে পাতা আছে এর মধ্যে একসঙ্গে মিশিয়ে ভালো করে কুচি করে নিয়েছি। ফোড়নই কিন্তু বেশ এদিকে আমি কালি জিরে আর শুকনো লঙ্কা 2 খণ্ড করে নিয়েছি। এবার কালি জিরে আর শুকনো লঙ্কা এই দেখো তেলের পরে দিয়ে দিলাম। ফোড়নই কিন্তু বেস্ট, ফোড়নেই তরকারি যাই হোক যে কোনো সুন্দর একটা রেসিপিতে টেস্টি হয়। তো আমার কালি জিরে আর লঙ্কাটা সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি রসুন আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা তেলের পর দিয়েছিলাম, সব একসঙ্গে ভালো করে এই যে ভেজে নেব। পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সুন্দর করে কিন্তু আমি ভাজা ভাজা করে নেব। তারপরে কেটে রাখা বেতের শাক দিয়ে দেব, আর একটু ভেজে নিই তারপরে দেব। তো দেখো আমি কিন্তু সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। তো এইবারে এই যে কেটে রাখা বেতের শাক আর সঙ্গে ধনে পাতা আছে, সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। দেখো শাকটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দেব, পরিমাণ লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার একসঙ্গে সুন্দর করে আমি নেড়ে নেব ভালো করে। এইভাবে লবণটা দিয়েছি, একটু জল বেরোবে, তো ভালো করে নেড়ে ভাজা ভাজা হয়ে যাবে। সুন্দর করে ভেজে নেব, ভাজা ভাজা হয়ে যাবে। কি দেখো নাড়াচাড়াতেই জল বেরিয়ে গেছে, এই পুরো জলটা কিন্তু আমি শুকিয়ে ফেলবো, ভালো করে ভাজা ভাজা করব। তো দেখতে থাকো দিদিভাই কি সুন্দরভাবে সুন্দর একটা রেসিপি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো জলটা কিন্তু হালকা শুকিয়েছে, এখনও আছে, পুরো একদম ভাজা ভাজা করব। যত ভাজবে তত কিন্তু শাক খেতে সেই টেস্ট। আর কালি জিরে শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর রসুন তেলের পর দিয়েছি, খেতে যা হবে না সেই টেস্টি। কালি জিরে ফোড়ন খেতে হেভি লাগে, সেই মানে খেতে বলতে খুব টেস্টি। তো এদিকে দেখো গোল গোল করে বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মানে ভেজে রেখে দিয়েছিলাম। এবারে শাকটা যেহেতু হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দেখো দিয়ে দেব শাকের মধ্যে। এবার শাক আর বেগুন
একসঙ্গে সুন্দর করে ভাজবো, মানে যতক্ষণ দেখবো গায়ের থেকে তেলটা বেরোচ্ছে না ততক্ষণ কিন্তু আমার ভাজা হবে না। আর বেতের শাক এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুব টেস্টি। একবার ঠিক দিদিভাইয়ের মতন এইভাবে খেয়ে দেখতে পারো। তো দেখো আলু আর বেগুন কিন্তু সুন্দর করে একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর একটু হলেই আমার কিন্তু পুরো শাকটা ভাজা হয়ে যাবে। এই দেখো গায়ের থেকে তেল ঝরে গেছে, আর একটু হলেই কিন্তু আমার শাক ভাজাটা হয়ে যাবে। তো ফ্রেন্ড, আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে আর একটা লাইক করে দিয়ে। তো টাটা বন্ধুরা।